বরফ চাপা আদর। মাঘের শুক্ল ষষ্ঠীর শিখি চাঁদ মুছে গেছে আকাশ থেকে। হিমেল হাওয়া, তবুও ঠান্ডা গাড়িতে চড়েছি। সাইরেন দিয়ে ছুটে চলছে গাড়ি, সাথে মা। আমি মায়ের কোলে নয়, পাশাপাশি শুয়ে। পেট কাটা, গলার নিচ থেকে নাভি পর্যন্ত। শনশন বেগে ছুটে চলেছি বাবার সাথে দেখা করতে। তবু আনন্দ নেই, বেদনা নেই, ব্যথা নেই, কান্না নেই, চিৎকার নেই। নির্বাক, নিশ্চুপ, পাথর হয়ে বাবাকে দেখবো বলে ছুটে চলেছি। আচ্ছা বাবা, আমাকে কি ছুঁতে পারবে? কোলে নিয়ে চুমু খাবে? কপালে, হাতে, পায়ে, বুকে, নরম নরম গালে। হয়তো চুমু দিবে, কিন্তু সেগুলো এখন বরফের পাথর। এভাবে বেল্টে বাঁধা শরীরে আর কতক্ষণ? একটু একটু অস্বস্তি হচ্ছে, তবু অশ্রু নেই। মাঝে মাঝে গড়িয়ে পড়ছে রক্ত। পৃথিবীর সব বাবাই সন্তানকে দেখতে আসে, বাড়িতে, হাসপাতালে, স্কুলে বা জেলখানায়। আমি শুধুমাত্র একজন, হয়ে পাথর দৃষ্টিতে বাবাকে দেখব জেলখানার গেটে। জন্মের পর গারদের ওপাশে দেখেছি তোমায়, মুক্ত হাতে। প্রস্ফুটিত আদরও পাইনি কখনো। আচ্ছা, আজ তুমি আদর করবে? আমি বরফ শরীরে তোমার আদর নিব, শুষে নিব আমার সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা। মরুভূমির মতো তৃষিত বক্ষে শুষে নিব তোমার সমস্ত অশ্রু। আমার শরীর নীল হবে তোমার সব কষ্ট নিয়ে। জেলখানার প্রস্তর খণ্ডে আছড়ে দিব পৃথিবীর সমস্ত রং, লাল, নীল, ধূসর, কালো, সমস্ত রং। ফানুষের মতো উড়িয়ে দেব তোমার সমস্ত বেদনা। বরফ দেহে পৃথিবীর সব শিশুর কষ্ট শুষে নেব আমি একা। বাবা, আমি পাথর দৃষ্টি নিয়ে তোমাকে দেখব। আদর করবে আমায়। শূন্য পৃথিবী বোবা দৃষ্টি নিয়ে তাকিয়ে দেখবে তোমার আমার মিলন। বাবা, তুমি হাজির থেকো জেলখানার গেটে। আমি আসছি লাশবাহী গাড়িতে চড়ে তোমার আদর খেতে।